আসসালামুয়ালাইকুম সবাইকে, আমি মোহাম্মদ শাহাদাত রাফি। আজকে আমরা বেসিক্যালি একটা ট্রিপ দিচ্ছি নাপিতেছড়া জন্যই। তো বন্ধুরা সবাই এখন একজোট হব। এখন আমি এসেছি মিশাতকে নিতে। এই যে ও এখন আসছে। মিশাত, সে হাই। আজকে অনেকদিন পর চলে ট্রিপে যাচ্ছি আমরা। এক্সপেরিয়েন্স কেমন, ভিতরের মনোভাবটা কেমন? আর মাথা ঘুরে ফজর তুমি ঘুমাতে না, ঠিক আছে। আমার সাথে আছে আমার সুপ্রিয় বন্ধু জাহিদুল। সুপ্রিয় বন্ধু জাহিদুল হোসেন। সামনে আরো অনেক বন্ধু আছে, সবাই আমাদের জন্য ওয়েট করছে। আমাদের বাইরে হওয়ার কথা ছিল 6:30। এই মহাশয়ের জন্য আমাদের এখন 7টায় বাইরে হচ্ছে। ঘুমাতে উঠে পর আমার মাথা ঘুরতেছে। ওই বলো মাথা ঘুরতেছে ঘুম থেকে ঘোরার পর। আমরা প্রায় এখন সাগরের কাছে চলে আসছি। ¿Qué onda? তো আমরা এখন অলঙ্কার চলে এসেছি, বন্ধুদের সাথে মিট করেছি। আজ প্রায় 1.5 বছর পর আমরা আমাদের বন্ধুদের সাথে মিট করেছি। আসলে সবাই অনেক খুশি, আর এই ট্রিপ দিয়ে সবাই অনেক ইন্টারেস্টেড। এখন আমরা গাড়ি রিজার্ভ করছি। আমাদের আরেকজন ফ্রেন্ড বাকি আছে, আমাদের সাফায় তালিফ। ভাইয়া তো লেট করলে কেমন হবে ভাইয়া? ট্রিপে তো এরকম লেট করা যাবে না ভাইয়া, ট্রিপে তো এরকম লেট করা যাবে না। ভালো আছোস? ট্রিপে তো এরকম লেট করা যাবে না। হাই দাও, হাই দাও। এখন আমরা বাস উঠবো। আমি পিছিয়ে পড়ে গেছি, ব্লক করতেছি তাই। ভাই এত সুন্দর। घर वालों को
কি রে শ্যাম্পু বন্ধ করে দিবি নি একখানা ভিডিও করে দেখুন না এটা দেখ কত সুন্দর লাগতেছে এটা আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় তোকে বানানো ছিল বেটা তোকে বানানো ভালোই তো যেমন দেখ এখন কত সুন্দর লাগতেছে তুই হাঁটতেছিস যে সামনে দেখে আসলে আমি আর তুই আসবো শুধু একা তুই হাঁটবি দেখাবি এটি হলো প্রথম ঝর্ণা যদি আমি পড়ে গেছি আসলে মোবাইলে হাতে একটা থাকলে ব্যালেন্স হয়ে যায় এই জন্য বলছি একটা কাম কর ক্যামেরা অন করে এটার মধ্যে ঢুকা তারপর হাত খালি এটা বুঝতে কথা বলছো ছবি তুলছি মানে কিন্তু কিন্তু কাপ না পাওয়া হয়নি কাপড় তো ইয়াতে আবার একটু উঠতে ছবি দেবো কি আছে You guys go ahead. সুন্দর বেড়ে এটা ভিডিও পজ করে উঠতে হবে দাঁড়া সিলভার কা ফাইনালি এসেছি ঝর্ণায় আসলে দেখেন কি সুন্দর এই ঝর্ণাটি Mishat finally John 9 oh এটি হলো সবচেয়ে সুন্দর ঝর্ণাটি, কিন্তু এর মাঝখানে 30 ফুট খাদা হয় আর আমরা সাঁতার না পারায় ওখানে যেতে পারিনি, তাই দূর থেকে শ্যুট করেছি। আর যারা সাঁতার পারে শুধু তারাই গিয়েছে ওখানে। ঝর্ণাটা আসলে অনেক সুন্দর।
সো গাইস, আমরা বলতে পারি আমাদের ব্লগ আজকে এখানেই শেষ। এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে চলে যাব বাসার দিকে। দিস ইজ দ্য ওয়ান অফ দ্য বেস্ট ট্রিপ ইন মাই লাইফ। আসলে অনেক মজা হয়েছে। আপনারা ইনশাআল্লাহ ওয়েট করবেন আমাদের নেক্সট ট্রিপের জন্য, নেক্সট ব্লগের জন্য যদি করতে পারি, আর দোয়া করবেন আমাদের জন্য। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম। যাওয়ার আগে কিছু ফটো দেখে যান আমাদের, যেগুলো আমাদের স্মৃতিকে ধরে রাখবে। একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু উড়ি, একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। কিসে? আসসালামু আলাইকুম সবাইকে। কি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ। আজকে সে উদ্দেশ্যে রওনা দিব। এখন একটু পরে আমরা মিশালের জন্য ওয়েট করছি, ও এখন বাইর হবে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই। আজকে আমরা যাচ্ছি নাপিতচরা ঝর্ণায়, যেটা আমাদের চিটাঙ্গের মিলেশ্বরায় অবস্থিত। হ্যাঁ, ঝর্ণায় বলছি। হবে, চাপ হবে, অল্প মহাপ্রাণধনী সবাই তোমার মতো এখানে করি আসে না তো। হ্যাঁ, আমরা বেসিক্যালি যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাই।